আপনি কি জানেন আটলান্টিক মহাসাগরের গভীরে লুকিয়ে আছে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ? বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই হারিয়ে যাওয়া শহরটি হতে পারে অ্যাটলান্টিস, একটি সভ্যতা যা বহু বছর আগে পানির নিচে ডুবে গিয়েছিল। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথম অ্যাটলান্টিসের কথা উল্লেখ করেছিলেন। তিনি বর্ণনা করেছিলেন এটি ছিল একটি শক্তিশালী ও উন্নত সভ্যতা যেটি হঠাৎ রহস্যজনক কারণে বিলুপ্ত হয়ে যায়। অনেক সমুদ্র গবেষণায় দেখা গেছে আটলান্টিক মহাসাগরের তলায় কিছু অদ্ভুত গঠন, যা হয়তো অ্যাটলান্টিসের নিদর্শন হতে পারে। তবে অ্যাটলান্টিস কোথায় ছিল এবং কেন হারিয়ে গেল তা এখনও সম্পূর্ণভাবে জানা যায়নি। তাই আটলান্টিক মহাসাগর আজও এক অজানা রহস্যের ভাণ্ডার।